ঘরটি চতুর্দিক চাপা বলে ভেতরের এই প্যাসেজটাতে এমনিতেই আলো কম। দরজা জানলা সব খোলা থাকলে তাও একটু উজ্জ্বল লাগে। ছোটোখাটো হলঘর সাইজের এই প্যাসেজটা বাবা মা বেঁচে থাকাকালীন ফাঁকাই থাকতো। এখন জয়া নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। অনুজ্জ্বল বলে বেশি কিছু রাখিনি। মাঝখানে একটা শ্বেত পাথরের গোল টেবিলে চাইনিজ পেন্টিং করা একটা মাত্র চীনামাটির ফুলদানি। এধার ওধারে ছড়ানো পেতলের পট হোল্ডারে পাহাড়ি জুনিপার, জেড, মনস্টেরিয়া সব একটা করে। দেওয়ালে ওল্ড মাস্টার্স প্রিন্ট একটাই, ভ্যান গঘে সূর্যমুখীর ক্ষেত।